আসসালামাইকুম ভিউয়ার, চলে এলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সবচেয়ে বর্তমান সময়ে সবচেয়ে ভালো ব্র্যান্ডের একটা ব্লেন্ডার। সেটা হলো আপনার হ্যাভেলস হাং এবং সাহারা প্রাইড মডেল, দুইটা মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সর্বপ্রথম বলে রাখি, এসটি শপ শাকিল কুকারিজের একটা নিজস্ব চ্যানেল। তো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে দেখবেন যে আমি ভিডিও দেই কিভাবে তৈরি করি, সব জায়গাতে যাচাই বাছাই করে যদি মনে হয় আমার এখানে দাম কম, অরিজিনাল প্রোডাক্ট, তাহলে কিন্তু আমার এখান থেকে আপনারা অবশ্যই প্রোডাক্টটা ক্রয় করবেন এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো রেগুলার চ্যানেলে ভিডিও দিতে পারি না, আসলে সময় স্বল্পতার কারণে ভিডিও ওইরকমভাবে তৈরি করতে পারি না। তাই চলুন বিয়াস কথা না বাড়িয়ে আমি প্রথমে এই সাহারা প্রাইড মডেলের বিস্তারিত কথা বলি। সাহারা অরিজিনাল ব্লেন্ডারটা হবে প্রাইড, সাহারা অরিজিনাল ব্লেন্ডার হবে প্রাইড 4-in-1, মানে 4 জারের একটা জগ, 750 ওয়াট। সাহারা কিন্তু অরিজিনাল হবে, এমসিকো লেখা থাকবে, এরকম একটা লোগো লাগানো থাকবে। তাই প্রথম আমি সাহারার বিস্তারিত বলি। তো সাহারা ব্লেন্ডারের মডেলটা হবে এই যে এটা কিন্তু সাহারা প্রাইড মডেলের। তো এটা হলো মোটরের মডেলটা, এটা কিন্তু জুতা মডেল। এটা জুতা মডেল বললেই চিনতে পারবেন। আরেকটা আছে ওইটা একটু নর্মাল কোয়ালিটি, তো ওইটার সম্বন্ধে আমি আপনাকে পরে নেক্সট ভিডিওতে বলে দেবো আপনাদেরকে। তো এটা কিন্তু 4 জারের, এটা একটা ছোট বাটি, এটা একটা হলো মিডিয়াম বাটি আদা রসুন পেস্ট করার জন্য, আর এটা হলো বড় বাটি আদা রসুন পেস্ট এবং মাংস কিমার জন্য, আর এটা হলো ফ্রেশ জুসের একটা বাটি, মানে এটাতে আপনার ফ্রেশ জুস টুস করতে পারবেন। তো মোট হলো 4টা বাটি, এটা হলো 750 ওয়াট। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই 750 ওয়াট আপনি বলতেছেন হেভি। তো 750 ওয়াট না, আপনি যদি 2000 ওয়াটের সাথে এই সাহারা কিংবা আপনার হ্যাভেলস 800 ওয়াট চালান, তাহলে আপনারা কিন্তু কম্পেয়ার করে দেখতে পারবেন যে অরিজিনাল ব্লেন্ডারটা কিন্তু অরিজিনাল কপার মোটরের হইলে কিন্তু ব্লেন্ডারটা সবচাইতে শক্তিশালী হয়। এটার মোটরের ভিতরে আপনার 2000 ওয়াটও যদি থাকে, যদি ওইটা অ্যালুমিনিয়াম তারের মোটর থাকে, তাহলে কিন্তু ওই মোটরের কোনো দাম নাই। সাহারা 750 ওয়াট, এটা হলো আপনার শুকনা মশলা করার জন্য। এটার ব্লেডটা দেখেন আপনারা অনেক ধারালো, 2 ব্লেড, একটা ব্লেড সিঙ্গেল ব্লেড, কিন্তু আপনি চাইলে 1 ঘন্টায় কিন্তু 1 মণ হলুদ এই ছোট বাটিতে আপনারা অনায়াসে করতে পারবেন। তারপরে মিডিয়াম বাটিতে এটাতে চাউলের গুঁড়া থেকে শুরু করে জিরা টিরা আদা রসুন পেস্ট মাংস কিমা সব কিছু কিন্তু করতে পারবেন। তারপরে দেখেন এটাতে কিন্তু জুস লাচ্ছি আস্ত বরফ কিন্তু আপনারা ক্রাইস করতে পারবেন। এবং যারা বাসা বাড়িতে রোজার সময় কিংবা রোজা ছাড়া গরমের ভিতরে আমের জুস, এমনি গাজরের জুস, মোলার জুস, করলার জুস যারা ফ্রেশ করতে চান, যাদের ডায়াবেটিক্সের সমস্যা, তারা কিন্তু এই ফ্রেশ জুসের জগে কিন্তু আপনারা ফ্রেশ জুস কিন্তু অনায়াসে করতে পারবেন। তা সাহারা প্রাইড মডেল হবে এই যে, এটা অরিজিনাল প্রাইড মডেল, এখানে দেখে নেবেন। আর এটা সবচেয়ে সেফটি হলো কি, এখানে কিন্তু আপনার দেখেন অরিজিনাল একটা সার্কিট ব্রেকার আছে, মোটর জ্বলা পোড়ার কোনো কিছু ভয় নাই। তো এটা কিন্তু অরিজিনাল জিনিসটা কিন্তু এখানে দেখবেন পিছনে কিন্তু বারকোড এবং স্ক্যানারের একটা লোগো থাকবে। এটা দিয়ে চাইলে আপনারা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন যে ভাই এটা যে আপনি অরিজিনাল বললেন আমি কিভাবে বুঝবো। তা আপনি আমার দোকানে চাইলে আইসা নিতে পারবেন যাচাই বাছাই করে দেখে। তাছাড়া ঢাকা এবং ঢাকার বাইরে দুনোভাবেই আপনারা নিতে পারবেন। তো সাহারা প্রাইডের অরিজিনাল বক্সটা কিন্তু এটা হবে। আর এটার প্রাইসটা আমি একদম বলে দিব, আপনারা অন্য জায়গায় অন্য চ্যানেলে যাচাই বাছাই করে দেখে নেবেন। আর এটা গ্যারান্টি ওয়ারেন্টটা বলে দেয়, যেই ব্লেন্ডারে 5 ইয়ারের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, ওই ব্লেন্ডার নিয়ে আপনি 30 বছরেও কোনো টেনশন করতে হবে না। তো সাহারা এই ব্লেন্ডারটা যদি আমার কাছ থেকে 750 ওয়াট অরিজিনালটা নিতে চান, তাহলে দাম পড়বে একদম হোলসেল রেট 5800 টাকা পড়বে। 5800 টাকা হলে কিন্তু আমার কাছ থেকে সাহারা এই অরিজিনাল ব্লেন্ডারটা নিতে পারবেন আপনারা। ঢাকা এবং ঢাকার বাইরে যেভাবে নেবেন, ঢাকার বাইরে আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এমনি দোকানে আইসা কিন্তু আপনারা চাইলে আমার দোকানে দেখা আইসা খুইলা চালায়া হলুদ আছে হলুদ দেখা তারপরে হলুদ কইরা নিতে পারবেন। মশলার জগতে কিন্তু সবচেয়ে শক্তিশালী মশলা হইলো কিন্তু হলুদ। তা আপনারা যারা এই ব্লেন্ডারটা নিতে চান, এখানে কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে এবং 2 বছরের পার্টসের ওয়ারেন্টি আছে, 5 বছরের মোটরের রিপ্লেস গ্যারান্টি আছে। তো আপনার পার্টসের ওয়ারেন্টি বলতে আপনার পার্টসটা যদি হারায় যায় কি নেই হয়ে যায়, আমরা খুলে সার্ভিস করে দিব, সেই ক্ষেত্রে আমাদের পার্টসের দামটা দিতে হবে। আর আপনার মোটরের যদি 5 বছরের ভিতরে মোটরটা জ্বলে যায় পুড়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনারা একদম ফ্রিতে সার্ভিস করে নিতে পারবেন। তারপরে আরেকটা মডেল দেখাবো, এটা হলো কিন্তু আপনার হ্যাভেলস হাং। তো হ্যাভেলস হাং একটা পুরনো ব্র্যান্ড, এটা আপনারা নাম শুনছেন জানেন, এটা কিন্তু চালাইছেন। তো হ্যাভেলসের এটা কিন্তু হলো একমাত্র বাংলাদেশের ভিতরে কিংবা বিশ্বের ভিতরে আমি যতটুকু জানি কিংবা দেখছি, মানে আমার দেখা মতে, আমি এর বেশি দেখি নাই, 800 ওয়াট হ্যাভেলসের পাওয়ার হাং। এটা কিন্তু একমাত্র বেরিং মোটর, এটা কিন্তু কোনো মোটরেও নাই। এটা কিন্তু আপনারা দেখে নেবেন, বেরিং মোটর হ্যাভেলস পাওয়ার হাং। তো এই একটা ব্লেন্ডার যদি কিনেন, আশা করি আপনারা 30 বছর কি 50 বছরও আর আপনার কোনো ব্লেন্ডার কিনতে হবে না। তো এটার যে আপনারা অরিজিনাল এই মোটরটা আমি আনবক্সিং করে রাখছি, আমি দেখাইতেছি। তো এটা দেখেন, এটার মোটরের কালারটা হবে ব্ল্যাক কালার, আর এটা হবে 3টা বাটি, মানে এটা হলো
3 in 1। তো আপনারা দেখেন এই যে অরিজিনাল যে আপনার এই হ্যাভেলস হাং, এখানে কিন্তু হ্যাভেলস খোদাই করে লেখা থাকবে পাওয়ার হাং 800 ওয়াট। আর এটার এই মোটর সুইচটা থাকবে এরকম। তো এটারও কিন্তু অটো সার্কিট ব্রেকার আছে, এই যে এখানে কিন্তু অটো সার্কিট ব্রেকার আছে। যেহেতু আমি একা একা ভিডিও করি সেক্ষেত্রে ভিডিওর কোয়ালিটিটা একটু হতে পারে নর্মাল হয়, কিন্তু আপনারা ভিডিওটা না টেনে একটু একটু দেখে নেবেন। আমার কাছ থেকে নেন বা না নেন এটা কিন্তু আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আর কি। তো এটা হলো সবচেয়ে ছোট বাটি শুকনা টুকনা করার জন্য, আর এটা হলো মিডিয়াম বাটি আদা রসুন পেস্ট মাংস কিমা, আর এটা হলো আপনার বড় বাটি জুস লাচ্ছি টাচ্ছি করার জন্য। তো এটা হলো 3 in 1। আর এটার অরিজিনাল বক্সটা হবে কিন্তু এটা হ্যাভেলস পাওয়ার হাং বেরিং মোটর। এটা কিন্তু 7 বছরের মোটরের কোম্পানি থেকেই মোটর ওয়ারেন্টি লিখে দিচ্ছে, আমরা কিন্তু 7 বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি দেবো। তো এটার প্রাইসটা বলে দেই, এটার প্রাইসটা হলো আপনার একদম 6500 টাকা হলে কিন্তু আমার কাছ থেকে হ্যাভেলসের এই ব্লেন্ডারটা কিন্তু 800 ওয়াটের নিতে পারবেন 3 in 1। 7 বছরের মোটরের রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তো 5 বছরের ভিতরে মোটর যদি জ্বলে যায় পুড়ে যায় সেই ক্ষেত্রে আপনার 10 টাকাও খরচ হবে না। আপনি শুধু কষ্ট করে ঢাকা হলে সরাসরি নিয়ে আসবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ারে নিয়ে আসবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 10 টাকাও খরচ নাই। ঢাকা যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে। ঢাকার বাইরে হলে আমাদেরকে 1000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে কুরিয়ারের ভিতরে আপনি তুলে নিতে পারবেন। তাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা চাইলে দোকানে আইসা দেখতে পারবেন, দোকানে আইসা দেখা যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। আর যদি চান যে যারা বিশ্বাস করে দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, চান যে আমি আসতে পারবো না, আমি বিদেশ থাকি, অবশ্যই আপনি নিতে পারেন। যদি মানুষ হিসাবে আমি ভিডিও করে থাকি আপনি বিশ্বাস করে নিতে পারবেন। ভিডিওতে যেই জিনিসটা দেখাইতেছি আশা করি আপনি সেই জিনিসটাই কিন্তু আপনার বাসায় বসেও নিতে পারবেন। তা আজকে আপনাদেরকে এই সাহারা এবং এই হ্যাভেলস পাওয়ার মডেলের দুইটা মোটরের এই ব্লেন্ডারের ভিডিও দিলাম, যেহেতু সামনে কুরবানিতে অনেক মশলা টশলা আপনাদের করতে হবে। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।